খুব ইচ্ছা ছিল মলিকে নিয়ে কোথাও সমুদ্রে ঘুরতে যাবার। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ, ব্যাস বেরিয়ে পড়লাম মলিকে নিয়ে সমুদ্রের উদ্দেশ্যে। দেখো মলিও কি সুন্দর কিন্তু বসে আছে। আর সমুদ্র মানেই হচ্ছে নয় দীঘা, সামনাসামনি বলতে দীঘা নয় মন্দারমণি, তো এটা হলো মন্দারমণির সমুদ্র। দেখো সমুদ্রের উত্তাল ঢেউ, দারুণ লাগছে। আর আমরাও সেখানে রেডি হয়ে গেছি, আর মলিও রেডি হয়ে গেছে। কিন্তু যেমনটাই ভেবেছিলাম তেমনটা হয়নি। মলি সমুদ্র দেখে বিশাল ভয় পেয়েছে, আর ভয় পেয়ে তো সমুদ্রের জলে নামছেই না, উল্টো আমার কোলে। তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমাদেরও ডগি কি এরকমই সমুদ্রে আসলে ভয় পায়? আমার মলি তো খুব ভয় পেয়েছে।